বসুধা রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজ আমার রেসিপি দই পটল। চলুন শুরু করা যাক। পটলগুলো প্রথমে ভালো করে ধুয়ে এরকম করে হাফ খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচামরিচ, 1 ইঞ্চি আদা আর কিছু কাজু বাদাম নিয়েছি। আর একটি বাটিতে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে মিশিয়ে রাখবো। এখন ওই পটলগুলোতে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে মেখে নেব। এখন কড়াই নিয়ে তাতে তেল দিয়ে পটলগুলো ভাজবো। এখন অল্প আছে পটলগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, 1টা তেজপাতা, 2টা লং, 2টা সাদা এলাচ, গরম মশলার টুকরো। এখন সেগুলো ভালো করে ভেজে নেব। এখন এখানে আমি দিচ্ছি সামান্য জিরা। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি ওই গোলা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি দিচ্ছি সামান্য হিং দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নেব। এখন এই মশলার ভেতর দিচ্ছি কাজু বাদাম, কাঁচামরিচ, আদা বাটা, সামান্য জল দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা পটল অ্যাড করব। এখন দিচ্ছি সামান্য লবণ, আর দিচ্ছি সামান্য ধনের গুঁড়ো দিয়ে মশলাগুলো ভালো করে নেড়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি।
এখন এগুলো ভালো করে নেড়ে নেব। এখন এখানে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি এবং অল্প আঁচে রান্না করব 5 মিনিট। এখন আমি এতে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পর টক দই পটলের সাথে ভালো করে মিশে নেব। এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে একটু জাল দিয়ে নেব। দই পটল রান্না শেষ। এখন এটা আমি প্লেটে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম দই পটল। সুস্বাদু দই পটল।